হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিউটি বিশ্বাসে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি নতুন একটা গেম ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা নাকের সাহায্যে হবে। নাকের সাহায্যে বলে তার জন্য একটা কাগজ আর একটা কাঁচি। তো কাগজটাকে আমি এই যে কাঁচির সাহায্যে কেটে নিয়েছি, এটাকে পাকিয়ে নেওয়া হবে, যেটা নাকের মধ্যে সুশ্রী দিতে হবে, যে কে কটা মানে হ্যাক্সো মারতে পারে। তো আমি কাগজটাকে পাকিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি এটা পাকিয়ে নিয়েছি কাগজটাকে, এবারে আমি এটাকে দিয়ে সুশ্রী দেব। আমি ততক্ষণ আমারটা বানাতে থাকি। আমার নাকেরটা ওকে ইউজ করতে দেব না, ওরটা ও ইউজ করবে, ওই জন্য ওরটা কেটে নিচ্ছে। আচ্ছা, মাকে হারাবোই। খেলার আগের দিয়েই দেখুন চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। হ্যাক্সো আসছেই না, সুশ্রী দিচ্ছি না, সুশ্রী দেওয়া হচ্ছে না, বুঝতে পারছি না। একটু অফ করো। হচ্ছে না, এতে হবে না। বন্ধুরা, আমি এত ট্রাই করলাম, আমার হ্যাক্সো মোটে আসলো না। এবার দেখি ও পারে কি। হ্যাঁ, এবার আমি করছি। ঠিকঠাক আছে তো? হ্যাঁ আছে। একটু অফ করো। একটা হয়নি। এটা হয়নি। তাহলে একটা একটা জন্য আমি জিতেছি। আই এম উইনার। এটা খাবে আমার মা। খাও, খেতে হবে। তো বন্ধুরা, যে এত কষ্ট অনেকক্ষণ ধরে ট্রাই করছি হ্যাক্সুটা দেওয়ার জন্য, তা হ্যাক্সুটা হচ্ছেই না। তো আপনারা ঘরে এরকম, আমি তো এরকম একটা না হবে না, আমি দেখেছি। জিতে গেছি বন্ধুরা। আপনারা বলবেন কি হয়েছে? আমার মা খাবে, সরি না, মায়ের নামটা ভুলে যাচ্ছি। হ্যাঁ, বিউটি, বিউটি বিশ্বাস খাবে। বলে দেবেন, কমেন্টে অবশ্যই বলবেন আমি উইনার হয়েছি। উইনারে গিফট দেখবেন, উইনারে গিফট এটা এটা আমি খাবো, আর এটা খাবে মা। আমি লঙ্কাটা খেতে পারবো না। তো এই ভিডিওটা এখানটাই শেষ করছি। টাটা, বাই।